স্বরচিত কয়েকটি শায়ের ঘরানার ছোট্ট কবিতা। এটা যদি বলেন যে প্রেমিকাকে নিয়ে, উজ্জ্বল পায়ে হাঁটা বালু ভেজা রোদ, শিশিরে মেখে দেয়া জাগতিক বোধ। উজ্জ্বল পায়ে হাঁটা বালু ভেজা রোদ, শিশিরে মেখে দেয়া জাগতিক বোধ। তোমার নিটল শাড়ির ছাপানো জলে শান্তি ও সমর্পণে ক্লান্ত এ বোধ। সংসার এবং পুরুষকে নিয়ে, পরাণের পাখি তারে ঘরে বেঁধে রাখি, যতই আদর করি পথ ভোলা পাখি। পরাণের পাখি তারে ঘরে বেঁধে রাখি, যতই আদর করি পথ ভোলা পাখি। সোহাগে খুঁজে নেয় আপন যে ঘাট, সংসারে সং সাজে তিমির সে রাত। আর একবার বন্ধুদের তাসের আড্ডায় হঠাৎ করে রুমে একটা, আমরা তো কলেজে, খুব সুন্দর মতো একটা মেয়ে ঘরে চলে আসে। তো আমরা ছবিতে দেখি না যে নায়িকা আসছে, চুল উঠছে, পর্দা উঠছে, একটা ভাব। তো সেরকম একটা ভাব হলো এটা, তো সেই জিনিসটা মনে ছিল। তো এটা যদি এভাবে ধরি, বন্ধুদের দোতলায় তাসের আড্ডায় জীবনটা কাটছিল দারুণ গাড্ডায়, বন্ধুদের দোতলায় তাসের আড্ডায় জীবনটা কাটছিল দারুণ গাড্ডায়। হঠাৎ পর্দা জুড়ে দক্ষিণা হাওয়ায় পার ভাঙা শাড়ি তোমার আজও চমকায়। শেষ কবিতাটি, মনের কি দোষ মনকে বুঝাই নারীর পিঠের রোদ নগ্ন রেখায়। মনের কি দোষ মনকে বুঝাই নারীর পিঠের রোদ নগ্ন রেখায়। কৃপণ চুমুতে আঁকি যত তার ক্ষণ, শরীর ভেজে গো তার, ভেজে তার মন। ধন্যবাদ।